Hello everyone, hope you all are doing great. আজকে বেশ লম্বা একটা সময় পরে আবার আপনাদের জন্য ভিডিও করছি, সেটার জন্য আমি দুঃখিত। এর মধ্যে অনেক টেক্সট এবং কমেন্টস পেয়েছি। বেশিরভাগ মানুষের কনসার্ন আসলে যদিও দেখেছি আমি লো ব্যাক পেইন, হাঁটুর ব্যথা এগুলো নিয়ে আমি চেষ্টা করেছি কিছু কিছু মানুষকে রিপ্লাই করার, এবং আসলে দেখা যায় যে অনেক সময় মেসেজের মাধ্যমে আপনাদের সম্পূর্ণ কন্ডিশনটা বোঝা যায় না, সেটা একটা ড্রব্যাক। সেটার জন্য একদম সঠিক বা পুঙ্খানুপুঙ্খানুরূপে সব ঠিকমতো করে বলে বা বুঝিয়ে আপনাদেরকে সাজেশনগুলো দেওয়া যায় না, সেটার জন্যও আমি দুঃখিত। এই প্ল্যাটফর্মটাই এমন, আসলে আমাদের সবসময় কিছু করার থাকে না। কিন্তু আমি একটা কমন অ্যাডভাইস দিব সবার জন্য যে যদি যে ধরনের ভিডিওগুলো আপনারা এই ভিডিওগুলো আমাদের নর্মাল এডুকেশনের জন্য এনাফ। এখানে যদি আপনার ভিডিওগুলো দেখে আপনার মনে হয় যে এই সমস্যাগুলো ফিজিওথেরাপি ট্রিটমেন্ট রিলেটেড, তাহলে অবশ্যই একজন ভালো ফিজিওথেরাপি কনসালটেন্টের কাছে যাবেন এবং আপনার কনসালটেশন করিয়ে সঠিক চিকিৎসা নেবেন। এখন চলে আসি আজকের ভিডিও টপিক। আজকে আমি কথা বলবো আমাদের মুভমেন্টের সময় যে হাঁটুতে অনেক সময় একটা পপিং বা ক্র্যাকিং একটা শব্দ হয় সেটা নিয়ে। অনেক সময় অনেকে বলে থাকবেন যে আমরা যখন নামাজ পড়তে যাই, ওঠা বসার সময় হাঁটুতে একটা শব্দ হয়, বা বিছানা থেকে ওঠার সময়, চেয়ার থেকে ওঠার সময় শব্দ হয়, বা এরকম বিভিন্ন স্পেসিফিক মুভমেন্টে অনেক সময় অনেকে বলে থাকেন যে তাদের হাঁটুতে একটা ক্র্যাকিং একটা সাউন্ড হয়। এখন এই সাউন্ডটা অনেক সময় আমাদের যে হাতের আঙুল ফুটালে যে এক ধরনের শব্দ হয়, এই শব্দের মতো হয়। অনেক সময় আবার অনেকে শব্দটা ঠিক কানে শুনতে না পেলেও নিজে ফিল করেন যে হাঁটুর জয়েন্টের ভেতরে কোথাও গড়গড় একটা শব্দ হচ্ছে বা গ্রাইন্ডিং শব্দ বলে এটাকে। সো যতক্ষণ হাঁটুটা ভাঁজ থেকে সোজা হচ্ছে বা ভাঁজ হচ্ছে তখন ফিল করে যে ভেতরে বোধহয় একটা কোথাও কিছু দৌড়াচ্ছে বা কিছু একটা গড়গড় শব্দ করছে। আবার কিছু কিছু ক্ষেত্রে তো বললামই যে একটা পপিং, একটা টাচ করে একটা শব্দ হয়ে ওঠে। সো এই শব্দটা কেন হয় বা কোন কোন ক্ষেত্রে এটা আমরা আসলে কনসার্নের ব্যাপার বা হেল্প সিক করব, কোন কোন ক্ষেত্রে ব্যাপারটা নিয়ে খুব বেশি দুশ্চিন্তার কিছু নেই, সেটা নিয়ে আজকে কথা বলবো। প্রথম যে কারণে এই শব্দটা হয় সেটা হচ্ছে ক্যাভিটেশন। আমরা যখন হাতের আঙুলগুলো ফোটাই তখন যে একটা শব্দ হয়, এই শব্দটা হওয়ার কারণ হচ্ছে আমাদের জয়েন্টের মধ্যে মধ্যে নাইট্রোজেনের এক ধরনের গ্যাস বাবল তৈরি হয়। তো যখন আমরা আঙুলটা ফোটাই তখন ওই গ্যাস বাবলগুলো রিলিজ হয় বা ব্রেক হয়, এবং তখনই এই শব্দটা হয়। এবং এই একই ঘটনা আমাদের হাঁটুর ক্ষেত্রেও ঘটে এবং এই ধরনের শব্দটা হয়। তো এটাতে ভয়ের কোনো কারণ নেই, এটা একদম স্বাভাবিক। আঙুল ফুটালে ব্যাপারটা যেরকম হচ্ছে হাঁটুতেও ব্যাপারটা সেরকমই হচ্ছে। কিন্তু এই গ্যাসটা একবার ফোটানোর পরে বা একবার হাঁটুতে এই ক্র্যাক বা পপ সাউন্ডের পরে আবার হতে প্রায় 20 মিনিট মতো সময় লাগে, কারণ এই গ্যাসটা আবার জমা হবে এবং তারপরে আবার ক্র্যাক সাউন্ডটা হবে। কিন্তু যদি আপনি দেখেন যে না, আপনার যতবার পা মুভমেন্ট করছেন ততবারই হচ্ছে, বা 20 মিনিটের আগেই আপনার মুভমেন্টের সাথে এটা প্রতিবারই শব্দটা হচ্ছে, তাহলে ব্যাপারটা হয়তো বা নাইট্রোজেন গ্যাসের না। সো আপনার হাঁটুর এই শব্দটা যদি ক্যাভিটেশনের কারণে হয় তাহলে ভয় পাওয়ারও কোনো কারণ নেই, বা এখানে আপনার ডক্টরের হেল্প সিক করারও কোনো প্রয়োজন নেই, আপনি নিশ্চিন্তে থাকতে পারেন। কিন্তু যদি আপনার হাঁটুর এই শব্দটার সাথে ব্যথা থাকে, অর্থাৎ আপনার হাঁটুতে মুভমেন্টের সময় শব্দটাও হচ্ছে সাথে ব্যথাও হচ্ছে, বা হাঁটুতে সোয়েলিং আছে বা ফুলে গেছে, লাল হয়ে গেছে, বা কোনো ধরনের কোনো আঘাত পেয়েছেন, তারপর থেকে আপনার হাঁটুর এই শব্দটা হওয়া শুরু হয়েছে, সেসব ক্ষেত্রে অবশ্যই আপনাকে দ্রুত মেডিকেল অ্যাটেনশন সিক করতে হবে বা একজন ডক্টরের শরণাপন্ন হতে হবে। আপনি যদি 20s বা 30s হন, তাহলে সেক্ষেত্রে যদি আপনার পায়ে কোনো সমস্যা নেই, হাঁটুতে কোনো ব্যথা নেই, কিন্তু তারপরে শব্দটা হচ্ছে এবং দ্যাটস ডিস্টার্বিং টু ইউ, সেক্ষেত্রে কিন্তু আপনি একজন ফিজিওথেরাপিস্টের কাছে অবশ্যই যেতে পারেন। কিছু এক্সারসাইজ করতে পারেন হাঁটুর জন্য, যাতে করে পরবর্তীতে আপনার কোনো সমস্যা না হয়। কারণ কিছু ক্ষেত্রে দেখা গেছে একটা রিসার্চে যে যাদের ক্ষেত্রে এই শব্দটা হয়, পেইনলেস এই সাউন্ডটা হয়, কিন্তু কোনো ধরনের কোনো এক্সারসাইজ করেন না বা কোনো টেক কেয়ার করা হয় না, সেক্ষেত্রে পরবর্তীতে তাদের সমস্যা হওয়ার চান্সটা বা তাদের নি জয়েন্টের প্রবলেম হওয়ার চান্সটা একটু বেশি। তাই ইটস বেটার টু ডু সাম এক্সারসাইজ। এরপরে যে রিজনগুলোর কারণে আমাদের এই শব্দটা হতে পারে হাঁটুতে, সেগুলো হচ্ছে প্যাটেলোফেমোরাল সিনড্রোম, কন্ড্রোমেলেজিয়া প্যাটেলা। এখন এগুলো হচ্ছে খুবই মেডিকেল টার্ম, আমি একটু সহজভাবে বোঝার মতো করে বলছি। সেটা হচ্ছে আমাদের যে হাঁটুর জয়েন্টটা, সেখানে কিন্তু বড় দুটো হাড় এসে জয়েন্ট হচ্ছে, এবং একটা ছোট বাটি বলে থাকে অনেকে, সেই ছোট্ট একটা হাড় এখানে এসে জয়েন্ট হয়। তো উপর দিয়ে মাংসপেশি গিয়ে এটাকে এখানে আটকে ধরে রাখে, বিভিন্ন সাইড দিয়ে বিভিন্ন মাংসপেশি, টেন্ডন, লিগামেন্ট দিয়ে কিন্তু এটাকে সাপোর্ট করা হয় এবং আমাদের মুভমেন্টটাকে কন্ট্রোল করা হয়।
এখন যদি এই প্যাটেলাটা বা এই বাটির মতো জিনিসটা তার জন্য একটা গ্রুভের মতো থাকে, একটা জায়গা থাকে, ওই জায়গাটাতে যদি প্যাটেলাটা বা বাটিটা ঠিক মতো না বসে থাকে, মুভমেন্টে যদি বাটিটা তার যে একটা গ্রুভ আছে, একটা জায়গা আছে, ওই জায়গা থেকে সরে যায়, সেক্ষেত্রে কিন্তু দেখা যায় এই শব্দটা হতে পারে। কারণ সে মুভমেন্টটা করার সময় প্যাটেলাটা কি হয়, তার এই মুভমেন্টের সময় সে তার জায়গা থেকে বের হয়ে যাচ্ছে, এবং তখন একটা আপনি দেখবেন যখন হাঁটুটা সোজা করতে যাচ্ছেন তখন টাস করে একটা শব্দ হচ্ছে, বা যখন ভাঁজ করতে যাচ্ছেন তখন শব্দ হচ্ছে। এটা অনেক সময় আপনি যদি এক পায়ে হয় আপনার, তাহলে দুই হাঁটুতেই পা রেখে আপনার যে বাটিটা আছে বা প্যাটেলাটা আছে এটা ধরে তারপরে হাঁটুটা ভাঁজ করবেন এবং সোজা করবেন, এবং ফিল করবেন যে প্যাটেলাটার মুভমেন্টের সময়টাতেই ওই শব্দটা হচ্ছে। তাহলে মোস্ট প্রবাবলি আপনার প্যাটেলোফেমোরাল সিনড্রোমের কারণে এই শব্দটা হয়, এবং এটাও ট্রিটেবল। সেক্ষেত্রেও বেশ ভালো কিছু এক্সারসাইজ আছে যেগুলো করলে আপনারা এই প্রবলেমটা থেকে রিলিফ পেতে পারেন। আরেকটা ব্যাপার হয়, সেটা হচ্ছে আমাদের এই যে হাঁটুর বাটির কথা বললাম, একটা তো বললাম যে সেই বাটিটা তার জায়গা থেকে সরে গিয়ে মুভমেন্টের সময় শব্দ করছে। আরেকটা হতে পারে এই বাটির পেছন দিকটা, অর্থাৎ বাটির সামনের দিকটা তে হচ্ছে আমাদের টেন্ডনগুলো যাচ্ছে, মাসেলগুলো যাচ্ছে, কিন্তু পেছনের যেই দিকটায় হাড়ের সাথে সে আছে সেই দিকটাতে অনেক সময় ক্ষয় হয়, এবং ওই ক্ষয়ের কারণে জায়গাটা রাফ হয়ে যায়। সেটা তখন যখন আপনি মুভমেন্ট করেন তখন সে ঘষা খায়। সেটা থেকেও ওই একটা গ্রাইন্ডিং যে শব্দটা, যারা দেখেন যে আমার হাঁটুতে ভাঁজ করলে বা খুলতে গেলে পাটা তখন একটা গ্রাইন্ডিং একটা শব্দ হচ্ছে, সেটা সাধারণত আপনার ওই বাটির পেছন দিকের যে রাফ হয়ে যায় বা ক্ষয় হয়ে যায় সেটা থেকে এই জিনিসটা হতে পারে। এক্ষেত্রেও বেশ কিছু এক্সারসাইজ আছে, সেগুলো করলেও আপনারা প্রবলেমটা থেকে কিছুটা রিলিফ পেতে পারেন। প্যাটেলার যে সমস্যাগুলোর কথা বললাম, এগুলো সাধারণত দেখা যায় যে 30-40-এর কোঠায় যাদের বয়স তাদের ক্ষেত্রে দেখা যায়। একটু বয়স বেশি হলে 50 ঊর্ধ্ব যাদের হয়ে যাচ্ছে সেক্ষেত্রে আর্থ্রাইটিসের সমস্যা হয়, এবং কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে মেনিসকাস বা কার্টিলেজের যথেষ্ট পরিমাণে যখন ক্ষয় হয়ে যায় তখন এই পপিং সাউন্ডটা হাঁটুর জয়েন্টের মুভমেন্টের সময় হতে পারে। যেটা হয় আপনি ছবিতে দেখবেন যে দুটার হাড়ের মাঝে একটা মেনিসকাসের মতো থাকে, এই জায়গায় একটা কুশনি একটা জিনিস যেটা সফট, এবং যেটা হয় যে মুভমেন্টের সময় ও সাপোর্ট করে এবং একটা হাড় একটা হাড়ের সাথে ঘষা লাগে না। তো যদি এই মেনিসকাসটা কোনো কারণে কোনোভাবে ক্ষয় হয়ে যায় বা ছিঁড়ে যায়, সেসব ক্ষেত্রে দেখা যায় যে যখন এই মুভমেন্টটা হয় আমাদের এই জয়েন্টে তখন এক ধরনের শব্দ সৃষ্টি হয়। আবার যখন আমাদের এই জয়েন্টের বোনের ওপরেও দেখা যায় কার্টিলেজ থাকে, সেগুলো এক ধরনের সফট টিস্যু। এই কার্টিলেজগুলোর ক্ষয়ের কারণেও কিন্তু বোন টু বোন, অর্থাৎ হাড়ের সাথে হাড়ের ডিরেক্ট একটা কন্ট্যাক্ট হয়, এবং তখন মুভমেন্টের সময়ও এই ধরনের পপিং সাউন্ড হতে পারে। এবার একটু সাম আপ করব। প্রথমেই যে ক্যাভিটেশনের কথা বলেছি, বা আপনি যদি 20s বা 30s হন, সেই ক্ষেত্রে যদি আপনার পেইনলেস পপিং হয়, সেই দুটো ক্ষেত্রে আপনার ভয়ের কোনো কারণ নেই, কনসার্নের কোনো কারণ নেই। কিন্তু পরবর্তীতে যে রিজনগুলো আমি আলোচনা করেছি, একটা হচ্ছে প্যাটেলোফেমোরাল সিনড্রোম এবং কন্ড্রোমালেশিয়া প্যাটেলা, অর্থাৎ প্যাটেলার বা বাটির যে সমস্যাটার জন্য হয়, যেটা বললাম যে 30s বা 40s বয়সের দিকে হয়, সেটার ক্ষেত্রে। আবার আর্থ্রাইটিক রিজনে, যেটা একটু বেশি বয়সের দিকে 50s অ্যান্ড আপ হলে যেটা হয় যে হাড়ের ক্ষয় হচ্ছে বা কার্টিলেজের ক্ষয়, মেনিসকাসের ক্ষয়, এগুলোর জন্য যখন হয়, এই সমস্যাগুলোর ক্ষেত্রে যদি পপিং সাউন্ড হয়, সাথে যদি অ্যাসোসিয়েটেড ব্যথা থাকে, সেক্ষেত্রে অবশ্যই আপনি একজন ফিজিওথেরাপিস্টের শরণাপন্ন হবেন এবং প্রপার ডায়াগনোসিস করিয়ে এক্সারসাইজ করবেন এবং ট্রিটমেন্ট নেবেন। আমার দেখা মতে প্যাটেলোফেমোরাল সিনড্রোম বা কন্ড্রোমালেশিয়া প্যাটেলা, অর্থাৎ হাঁটুর বাটির যে রিলেটেড সমস্যাগুলো আছে, পপিং সাউন্ড থাকুক বা না থাকুক, এটা রিলেটেড যে ব্যথাগুলো আছে বা সমস্যাগুলো আছে, এটা খুব বেশি কমন। তো আপনারও যদি এই সমস্যাটা থেকে থাকে, তাহলে আমাদের ইউটিউব ভিডিওর নিচে কমেন্টে অথবা ফেসবুক পেজের মেসেঞ্জারে আপনার যে ব্যথা বা সমস্যা বা যে এক্সপিরিয়েন্স, সেটা আমাদেরকে জানাতে পারেন। যদি অনেক বেশি মানুষ এই প্রবলেমটাতে ভোগেন, তাহলে আমি চেষ্টা করব খুব দ্রুতই প্যাটেলোফেমোরাল সিনড্রোমের উপরে একটা ভিডিও করার, যেখানে আমি এই সমস্যাটা থেকে রিলিফ পাওয়ার জন্য কি কি এক্সারসাইজ করতে পারবেন আপনারা, সেটা দেখানোর চেষ্টা করব। আশা করি আজকের ইনফরমেশনগুলো আপনাদের উপকারে আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সি ইউ সুন।